এখানে কি আছে সিভিসি সিভিসি মানে একটা হচ্ছে শর্ট সাউন্ড একটা হচ্ছে লং সাউন্ড এ সে আর এম সে ম ওয়েলকাম মাই চ্যানেল আজকে আমি শেখাবো জিরো থেকে কি করে ইংলিশ রিডিং শিখতে হয় আমরা এ থেকে জেড পর্যন্ত শিখেছি এর আগে আমরা ফোনিক সাউন্ডটা সম্বন্ধে শিখেছি যারা যারা আমার এই চ্যানেলে নতুন তাদের বলি আমি ডেসক্রিপশন বক্সে ফোনিক সাউন্ডের ভিডিওটা দিয়ে দেব আপনারা দেখে নিতে পারেন ইংলিশ রিডিং পড়ার ক্ষেত্রে ফোনিক সাউন্ডটা সব থেকে গুরুত্বপূর্ণ ফোনিক সাউন্ড না জানলে ইংলিশ রিডিংয়ের ক্ষেত্রে খুবই অসুবিধার কারণ তাই ফোনিক সাউন্ডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এর লিঙ্কটা আপনারা দেখে নেবেন এরপর বাচ্চাদের জানতে হবে ভাওয়েল এবং কনসোনেন্ট কি এই নিয়েও আমার একটা ভিডিও আছে বিস্তারিত ভিডিওটা আপনারা লিঙ্কটা দিয়ে দেবো দেখে নেবেন আজকে আসি ভাওয়েলের শর্ট সাউন্ড আলোচনা করব এই শর্ট সাউন্ডগুলো কি কি হয় এর আগে আমরা ভাওয়েল নিয়ে আলোচনা করেছি আজকে আমরা ভাওয়েলের সাউন্ড নিয়ে আলোচনা করব ভাওয়েল হচ্ছে কত 5 ভাওয়েলস এ ই আই ও ইউ 5 ভাওয়েলের দুটো করে সাউন্ড হয় দুটো একটা হচ্ছে শর্ট সাউন্ড একটা হচ্ছে লং সাউন্ড শর্ট সাউন্ডগুলো হয় এ সে এ ই সে এ আই সে ই ও সে অ ইউ সে আ এই শর্ট সাউন্ডগুলোই আমাদের মনে রাখতে হবে আর লং সাউন্ডগুলো বেসিক্যালি হচ্ছে নাম অনুযায়ী হয় যেমন এ সে এ ই সে ই আই সে আই ও সে ও ইউ সে ইউ এবার আজকে আমরা আলোচনা করব শর্ট সাউন্ড নিয়ে তাহলে যদি বলি বি ব্যাট এখানে কি আছে সিভিসি সিভিসি মানে কনসোনেন্ট ভাওয়েল এবং কনসোনেন্ট এই ফর্মেই এগুলোকে দেখতে পাওয়া যায় যেমন এখানে হচ্ছে হেন এইচ ই এন হেন হেন এটা দেখো সিবিসি ফর্মে আছে কনসোনেন্ট ভাওয়েল এবং কনসোনেন্ট আইসে যেমন হিট এইচ আই টি হিট ও এর একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক পট পি ও টি পট ওর সাউন্ড কি ও এর মতো উচ্চারণ হচ্ছে পট আর ইউসে যেমন জাগ মাগ এটা কি ইউটা কি এর মতো উচ্চারণ হচ্ছে জাগ আজকে আমরা এ সাউন্ডের উপর বিস্তারিত আলোচনা করব তাই আমার সঙ্গে থাকুন ভিডিওটা দেখতে থাকুন আজ আমরা আলোচনা করব এ সাউন্ডের উপরে অ্যাট কি হয় অ্যাট এখানে উচ্চারণটা হবে একসঙ্গে হবে অ্যাট একসঙ্গে কি হবে অ্যাট অ্যাট আমরা যখন বি এর সঙ্গে উচ্চারণ করব বাহ অ্যাট তখন আমরা অ্যাট বলবো না বাহ অ্যাট ব্যাট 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 মানে কি বাদুড়ও হতে পারে আবার খেলার সরঞ্জামও হতে পারে ব্যাট অ্যাট ক্যাট ক্যাট মানে বিড়াল অ্যাট বাংলায় আমরা ফ বললেও উচ্চারণটা অ্যাট ফ্যাট ফ্যাট মানে মোটা অ্যাট হ্যাট এই হ্যাট আর ক্যাপ এই দুটো খুব গুলিয়ে ফেলে হ্যাটটা হচ্ছে সাহেবি টুবি হ্যাটটা হচ্ছে এইভাবে যে আঁকাটা থাকে এইটা হচ্ছে হ্যাট অ্যাট র্যাট র্যাটটা হচ্ছে কি র্যাট মানে ইঁদুর অ্যাট অ্যাট স্যাট স্যাট মানে বসেছিল আমরা এই সাউন্ডের এ এন সম্পর্কে আলোচনা করব কি হয় অ্যান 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 সি সির উচ্চারণ কি ক অ্যান ক্যান ক অ্যান ক্যান ক্যান মানে
করতে পারা, কোনো কিছু কাজ করতে পারাকে বলে ক্যান। অ্যান, ফ্যান, অ্যান, ফ্যান। বাংলায় আমরা লিখলে ফই লিখব, ফ অ্যান, ফ্যান। মটা সাউন্ড বাংলায় ম, কিন্তু অ্যান, ম্যান। ম্যান মানে পুরুষ মানে, অ্যান, ম্যান। বাংলায় ম লিখলে কি উচ্চারণটা হবে অ্যান, ম্যান। ম্যান মানে পুরুষ মানুষ। প্যান, প অ্যান, প্যান। প্যান মানে পাত্র। র, অ্যান। বাংলায় লিখলে রয় লিখবো, কিন্তু এর সাউন্ড হচ্ছে র, অ্যান, র্যান। র্যান মানে ছুটছিল বা দৌড়াচ্ছিল। ভ, অ্যান, ভ্যান, ভ, অ্যান, ভ্যান। বাংলায় লিখলে ভয় লিখব, কিন্তু সাউন্ডটা হচ্ছে ভ, ভ, অ্যান, ভ্যান। ভ্যান মানে মালগাড়ি। তাহলে নিশ্চয়ই এ অ্যান দিয়ে বোঝা গেল। এবার নেক্সট, এবার আমরা শিখব অ্যাম। এ সে অ্যাহ আর এম সে ম, তাহলে হবে অ্যাম, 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 অ্যাম। ড, অ্যাম, ড্যাম। ড্যাম মানে বাঁধ, নদীতে যে বাঁধ দেওয়া হয় সেটাকে বলে ড্যাম। র, অ্যাম, র্যাম। র্যাম মানে ভেড়া, ভেড়াকে বলা হয় র্যাম। জ্যাম, জ, অ্যাম, জ্যাম। আমরা যখনই অ্যাম কথাটা শিখে যাব তখনই কি আমরা আর ড, অ্যা, ম এরকম উচ্চারণ করব না, আমরা একসঙ্গে জ, অ্যাম, জ্যাম। কারণ কি না আমরা অটোমেটিকলি অ্যাম কথাটা শিখে গেছি। তো জ, অ্যাম, জ্যাম। জ্যাম হচ্ছে এক ধরনের ফলের আচারও হতে পারে, বা যখন রাস্তাঘাটে খুব মানে গাড়ি অবরোধ হয় বা অনেক অনেক গাড়ি একসঙ্গে চলে আসে তাকে জ্যাম বলে, তাকে জ্যাম। বা ভিড় হয়, গাড়ির ভিড় হয়, তখন কি বলে জ্যাম। ওয়াই এ এম, ইয়াং মানে রাঙালু। ইয়াম কথাটার অর্থ কি রাঙালু। এই বাংলা বলার অর্থ হচ্ছে বাচ্চাদের কি ইংলিশের সঙ্গে সঙ্গে আমরা যদি বাচ্চাদের বাংলাটাও বলি তাহলে কি মানেটাও তাদের মাথার মধ্যে গেঁথে যাবে না, এটা মানে এটা। আর হচ্ছে তারা ভালো করে অন্য পড়ার সঙ্গে যখন অন্য পড়বে তখন তারা কি না বোঝার ক্ষেত্রে তাদের প্রবলেম হবে না যে এই মানেটার ক্ষেত্রে এটা কি মানে। এ পি, অ্যাপ। এ সাউন্ডের উচ্চারণ কি অ্যাহ, আর পি এর সাউন্ড হচ্ছে প, তাহলে এ পির সাউন্ডটা হচ্ছে অ্যাপ, অ্যাপ। সি, সি এর সাউন্ড হচ্ছে ক, ক, অ্যাপ, ক্যাপ। এই ক্যাপটা হচ্ছে ঠিক এইরকম ক্যাপ, আর ওইটা হচ্ছে হ্যাট। ক্যাপ মানে হচ্ছে দুটোই টুপি, কিন্তু ওটা হচ্ছে সাহেবি টুপি আর এটা হচ্ছে শুধু টুপি। গ্যাপ, গ, অ্যাপ, গ্যাপ। গ্যাপ মানে ফাঁক, দুটো অংশের মধ্যে যখন ফাঁক থাকে তখন আমরা কি বলি গ্যাপ। ল্যাপ, অ্যাপ, ল্যাপ। ল্যাপ মানে অ্যাপ। বাংলায় এটা ল সাউন্ড হলেও এটার সাউন্ডটা কি অ্যাপ, ল্যাপ। ল্যাপ মানে কোল। ম, ম, অ্যাপ, ম্যাপ। ম্যাপ মানে মানচিত্র। ম, অ্যাপ, ম্যাপ। ম্যাপ মানে মানচিত্র। ন, অ্যাপ, ন্যাপ। ন্যাপ মানে ঘুম পাওয়া বা ঘুমোনো, ন্যাপ। ট, বাংলায় যদিও ট বলি এর সাউন্ডটা কি ট, অ্যাপ। সবই কি অ্যাপ হবে, অ্যাপ, অ্যাপ। ট, অ্যাপ, ট্যাপ। ট্যাপ মানে কি কল, বা কাউকে টোকা বলা হলে ট্যাপ কথাটা বোঝায়। এক, গ, এক। সাউন্ডটা হচ্ছে কি এক, গ, এক। একসঙ্গে উচ্চারণ সাউন্ড এক। বা, এক, ব্যাগ। এক, ল্যাগ।
ল্যাগ মানে ধীরে ধীরে চলা। এক বাংলায় লিখলে দন্তের না, কিন্তু ওর সাউন্ডটা এক। ন্যাগ, ন্যাগ মানে বিরক্ত করা। র বাংলায় লিখলে হবে র, কিন্তু এর সাউন্ডটা এক। র্যাগ, র্যাগ মানে ছেঁড়া কাপড়। ট বাংলায় লিখলে ট হবে ট, কিন্তু এর সাউন্ডটা ট। এক ট্যাগ, ট্যাগ জামা কাপড়ে যে ট্যাগ লাগানো থাকে সে ট্যাগ। WAG ওয়াক, ডব্লিউ স্থান কি ওয়া এক। ওয়াক একসঙ্গে হবে ওয়াক। ওয়াক মানে নাড়ানো। ড কি হয় অ্যাড, ডয়ের সঙ্গে ড, তাহলে হবে অ্যাড। অ্যাড ব অ্যাড, ব্যাড, ব্যাড মানে খারাপ। ড অ্যাড, ড্যাড, ড্যাড মানে বাবা। হ অ্যাড, হ্যাড, হ্যাড মানে ছিল। অ্যাড ম্যাড, ম্যাড মানে পাগল। স অ্যাড স্যাড মানে দুঃখিত। প অ্যাড প্যাড, প্যাড মানে গদি বা একসঙ্গে বাঁধানো অনেকগুলো কাগজকে বলা হয় প্যাড। তাহলে ব্যাড, ব অ্যাড ব্যাড, ড অ্যাড ড্যাড, হ অ্যাড হ্যাড, অ্যাড ম্যাড, স অ্যাড স্যাড, প অ্যাড প্যাড। বোঝা গেল? তাহলে অ্যাড দিই। নেক্সট যাচ্ছি অ্যাব। নেক্সট হলো অ্যাব। AP অ্যাব, বিয়েসান কি বা, অ্যাব অ্যাব। অ্যাব ক অ্যাব ক্যাব, ক্যাব মানে গাড়ি। ড অ্যাব ড্যাব, ড্যাব মানে লেপন করা বা কালি দেওয়া, ড্যাব। যা অ্যাব জ্যাব, জব, জব মানে চাকরি। অ্যাব ল্যাব, ল্যাব মানে গবেষণাগার। ট্যাব, ট্যাব মানে ছোট কম্পিউটার। ট বাংলায় আমরা সাউন্ড করলে কি হবে ট, কিন্তু এর সাউন্ড হয় ট। অ্যাব ট্যাব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, এবং লাইক করলে আমি মোটিভেট হয়ে লাইক কমেন্ট করবেন, তাহলে আমি অনেক অনেক ভিডিও আবার উৎসাহ পাবো আপনাদের সামনে তুলে ধরার। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমরা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ প্লিজ ফেসবুকটাকে ফলো করুন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রায়শই দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিও।